অভাব অনাদন কিংবা বহিষ্কার আক্রমণে জর্জরিত করে নাকি প্রজা কোন দিব নতুন বল বর্তমান সকলরে মঙ্গলে কিন্তু মহারাজ কিন্তু বলি রই গল কি মন্ত্রী মহারাজ আজ প্রায় বহুদিন ধরে নিরীক্ষণ করেছ পূর্ণিমার আপনার মুখে দেখা পাও বিষাদ কোরিয়া দাওরে রাজ কার্যতায় আপনাকে পূর্বর ইয়ার কারণ কি মহার বুদ্ধিমত্তার সত্য প্রতিপত্তি কোনাই দেব দুর্গম্য আমার এই উদাসীনতার মহান নিক্ষেপ কুলর রাজা ভৌর্যবংশী নিক্ষেপ কুলর রাজা মহারাজা সকলে অভিম পরাক্রমের সাধন করি অযোধ্যা রাখিছিল সুখ্যাতি ধরার বক্ষ কিন্তু কিন্তু ত্রিজগৎ বন্দিত এই ইচ্ছা কুকুলর খুনিতল ধরা স্তব্ধ হব দেন আজি দশরথর নামত আপনি তো জানেন মন্দির ঐক্য পরিমিত অপুত্রক নই লাহে লাহে কেউ মনে মেরাম না বাধক্যই দিবহি দেখা সন্তান জন্ম হলে এই মহান বংশর রক্ষা হব কেনে কই পুনে দিব জলপিন্দ দান পুনে করিব এই কথা অবসর তথাপিতো অন্তরাত্মায় নিশ্চয় পুত্রক দেখিব এই দিন কেতিয়াকৈ আহিব মন্ত্রী এইবোৰ ভাবি কেতিয়াবা মই বৰ অস্থির হয়ে পড়ু ইয়ান যে নিদ্রা বিহীন রজনী মই করছো যাপন এই কথা আপনার বুঝাম কেনে মহার বুঝময় আপনার মন মর্ম বুঝি পাও উদ্বেগর কারণ কিন্তু মহারাজ বর্তমান আপনি উত্তর চিন্তা করে করে হাত চিন্তা করক অযোধ্যার কত কত প্রজাগণ কি হল মোর অযোধ্যার প্রিয় প্রজাগণ ইহ হল তোকে জরুলা করে নাকি প্রজাগণ জীবন উজ্জ্বল আত্মকলা শৈশ শ্যামলা অযোধ্যাপুরী আজি মরুভূমিত পরিণত হবলৈ বেশি দক্ষিণ প্রান্ত দক্ষিণ প্রান্তর প্রজাগণে এ মুঠি অন্যর কারণে অযোধ্যা রাজ্য ত্যাগ করবলৈ করিছে ইয়ার কিবা এটা ব্যবস্থা কর দক্ষিণ অযোধ্যা রাজি এনু অবস্থা জন্মভূমি ত্যাগ করি অযোধ্যাবাসী ত্যাগ করি পশু পক্ষী গণে ধিকার
মুত্র হই বিষয়ের ভূপেতনা অধিগ্ন হই সন্তানের স্নেহ সন্তান পত্নী প্রিয় প্রজাগণ করিম প্রকৃতা কৃপা করি ব্যক্ত কর প্রিয় অনাবৃষ্টি অযোধ্যা মন্ত্রী বল নাজানো মই ইয়ার কারণে এবাহিত ইন্দ্র অধীনে বৃষ্টিপাত করলে কি বলে অযোধ্যা দখল প্রাণ প্রথমে পরিভ্রমণ করে অযোধ্যার দক্ষিণ প্রান্ত অকাতর প্রচার তার তারপর গমন করে অমরাবতী করে উদ্ভাবই দেবেন তারপর ধর্ম খবর পরাজিত করে দেবেন বৃষ্টিপাত করবা তোমার অযোধ্যার আপনার বাক্য ফিরগত করি প্রথমে জন্মই প্রজাগণের কাছে প্রদান করি রাজভরণের পর অন্ন বস্ত্র প্রজাগণের রাখুন জীব তার বসত সম্ভব করে ইবাদতের বৃষ্টিপাত ন করে দেবেন দই অযোধ্যা রাজ্য আছে মোর দুবাহু দক্ষিণ ভগবতী পরাজয় করে সম্মুখ প্রণত বাধ্য করিম দেবতা বৃষ্টি পদের ভাবে হে দেব কৃপা করি পড়ালে রাজ্যর প্রজা প্রজা হবারে হই আপনার শরণত শত কৌতুকি পা আমি অযোধ্যার দক্ষিণ